আজকে মেনলি হচ্ছে আমাদের স্টুডিওর জন্য একটা সাউন্ড বক্স কিনছি, যেটা হচ্ছে এক্সট্রিমের চিল। আমি মেনলি কিনতে চাইছিলাম এক্সট্রিমের উইলো, যেটা আছে উইলো যে সাউন্ড বক্সটা আছে ওইটা, আমরা ওইটা না কিনা চিলটা কিনছি। তো ওইটা মার্কেটে অ্যাভেলেবেল ছিল না, অনেক জায়গায় খুঁজছি, স্টার থেকেও খুঁজছি, পাইনি। তো চিলটা কিনে নিয়ে আসছি। তো এখন এটা আনবক্সিং করবো, করার পর দেখি এটা সাউন্ড কোয়ালিটি কীরকম হয়। বিকজ আমি যেটা রিভিউ দেখছি অনেক কিছু, যে মোটামুটি ভালোই সাউন্ড কোয়ালিটি। বিকজ এটা হচ্ছে আপনার আউটপুট পাওয়ার আছে 35 ওয়াট প্লাস 10 ওয়াট RMS। সো দেখি এখন এটা আনবক্সিং করবো, দেন সি। এটাতে আপনার ব্লুটুথও আছে, USB-ও আছে, ইভেন পিসিতেও ইউজ করতে পারবো। তো দেখি কী হয়, কেমন হয়। একজন কাটার দিয়ে কাটতেছে, মায়া কিছু। মাউন্ট করে ওয়ালে মাউন্ট করা আছে। ভাঙা না, কাইটা দুই পাশে যায়। মানে সাউন্ড বক্স ঠিক আছে নাকি সেটা দেখে নাই, সাউন্ড বক্সের ফোম কেন ভাঙা সেটা নেই, সেটা কি বক্সের পরে লেগে দিতে বসে আমার নিমি এসছে, নিমি এরকম বাইরে আমার নিমি সময় বিয়াল। সো এটা হচ্ছে চিলের মেইন বক্সের বুক, এরকম পুরো উইলোটা অনেক দূষিত, উইলোটা এদিকে লাইটিং করা, যাই হোক সাইডে এখন লোক পিছিয়ে দিচ্ছি গুলো পুতুলা। এটার মধ্যে আই গেস দুইটা কালার, একটা হচ্ছে ব্ল্যাক আর একটা হচ্ছে ইয়েলো। এটার সাইডের সিস্টেমটা ইয়েলো। মাত্র একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, বক্স একটা পুড়ে গেছে, আর সে চিল্লান দিচ্ছে আইস। ঠিক আছে, পাওয়ার অন করো, সামনে দেখো। ওকে, এখন হলো ব্লুটুথ কানেক্ট করো। না না, পিছনে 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 আমি জানি না কেমন কাজ করেছে, ট্রাই করতেছি। নাই বিটিতে তো nothing.
সমস্যা নেই, এটা তারপরে দরকার নেই। করে নিব। 2 hours later. অবশেষে পাইছি, পাইছি। এই যে চিল। এটা হচ্ছে 20 বললাম, আমার ফোনে ফুল ভলিউম। ট্র্যাপ ছাড়ি ভিতরে এগুলো অ্যাডজাস্ট করতে হবে। এখানে হচ্ছে ভলিউম হাই হলো 30-তে, হ্যাঁ 30-তে ভলিউম হাই, বাট হচ্ছে এটা বেস বিট এগুলো কন্ট্রোল করা সব রিমোট দিয়ে, লাইক রিমোটে সব কন্ট্রোল আছে, কিন্তু আমার রিমোটের ব্যাটারি নেই, এই জন্য আপাতত এই সাউন্ডেই দেখতে হবে। অনেকটাই ভালো। এই ছিল আপাততর জন্য